দেখো তোমরা বৃষ্টিতে ভিজে আসবে আর এসে সারাটা ঘর এরকম তছনছ করবে, সারা ঘরে জল, পায়ের ছাপ, পুরো ভিজে, মাথা মুখ ঠুক সব ভিজে নোংরায় মাখামাখি করে বৃষ্টির জলে পুরো মানে বিছানার চাদর থেকে শুরু করে আর সোফার এই সমস্ত গুটিয়ে ভিজিয়ে আমার জামা কাপড় মানে ফেলে মানে যে কী তাড়নাটাই না করলো, মানে কিছু তো বলার নেই। তাও এক এক সময় না কি কিউট লাগে। দেখো এখন দেখে মনে হচ্ছে কিচ্ছু জানে না, এত ভালো মেয়ে।